Hello guys, this is Swapnil and you guys are watching Ride with Swapnil YouTube channel. And আজকে যাইরাম বেসিক্যালি আমার বাইকর ওয়াশ করাইবার লাগি আজমিরগঞ্জ থেকে আওয়ার পরে আর বাইকর কোনো ওয়াশ করাইছি না এন্ড ওয়াশ কেতে আমি জাস্ট হইছিও না বাইক 3 দিন প্রবাবলি হয়ে গেছে আজমিরগঞ্জ থেকে আওয়ার খালি বাইক ওয়াশ থাকতো না আজমিরগঞ্জ যাওয়ার আগে আমরা যে বাইকও কিছু চেঞ্জেস করাইছিলাম লাইক NGK স্পার্ক প্লাগ লাগাইছিলাম দেন লাইক এসি থেকে ডিসি করাইছিলাম তারপরে রিলে লাগাইছিলাম ওগুলা কিলা ফিডব্যাক দিছে বাক্কা 300 কিলোমিটার লাগান চালাই লিছি যদিও আজমিরগঞ্জের ব্লগটা আমি আগে দিলাইছি এই ব্লগগুলো সার্ভিসিং যে করাইছি একটার এই ব্লগগুলো দেওয়ার আগে সো ওইটা কিলা ফিডব্যাক দেয় ওগুলো আমি জানাইমু যাইতে বাইক ওয়াশ যাইতে এবং বাইক ওয়াশও আপনারা দেখাইমু বহুত দিন হয়ে গেছে বাইকও পলিশ করাইছি না ওয়েট আজকে প্রচুর রোদ বাড়ে বাট আকাশটা ভেরি নাইস ও একটা টাইম ল্যাপস এনজয় হইল দেন আমরা বাইকে গিয়ে আপনারা দেখাইম বাইকের কন্ডিশন কিলা আজকে রোদ কমছে এন্ড গরমটাও কিছুটা কমছে বাট এখনো শরীরও লাগে প্রচুর গরম লাস্ট 3-4 দিন থেকে অবস্থা খুবই খারাপ প্রত্যেকটা দিন 35 ডিগ্রির উপরে তো একটা দোকানও হ্যান্ড স্লিপ ওটা সেল করে মাত্র 100 টাকা সৌরভে কিনছিল আজমিরগঞ্জ গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে আমার আসর তো কি হ্যান্ড স্লিপটা কিনিলাই ও দোকান ভাই হ্যান্ড স্লিপ আছে নি বুঝছি তেমন তো লাগে আকাশও বৃষ্টি আইতে পারে একটু পরে বৃষ্টি প্রচুর দরকার লাস্ট 4-5 দিন থেকে যে অবস্থা গরমর ও বাইক দোকানের সৌরভ আর প্লাস নোয়েল আর বাইক দোয়াইমু আমরা ওয়াশিং সেন্টার দেন পুলিশ মারমুখে সৌরভ আর বাসাত বাড়িতে পুলিশ টলিশ সবটা আছে তো সৌরভর ওনাকে মারি দিব ভাই দেবে আপনার আজমিরগঞ্জের ব্লগটা কিলা লাগছে যদি আজমিরগঞ্জের ব্লগটা যদি মিস করিয়া তারপর প্লিজ চেক আউট করবা এই ভিডিও দেখার পরে এই জন্য আমি আমার বেস্ট ট্রাই করছি আর যে গরম আছে রে ভাই ওকে তো মেইন টপিক আওয়া যাক ফার্স্টে লুব্রিকেন্ট অকল লইয়া মাতি লুব্রিকেন্ট আমি ইউজ করছিলাম মটুলর ইঞ্জিন অয়েল এক্সট্রিশিওস একটা মিনারেল ইঞ্জিন অয়েল সিনথেটিক বা সেমি সিনথেটিক নাই তো একটা ঠিক আছে লাইক আমার পারফরমেন্স আমি ভালো পাইলাম বাট আমি নেক্সট থাকি সেমি সিনথেটিক অথবা সিনথেটিকও শিফট করলাম মটুলর ইঞ্জিন অয়েল লইয়া তো আর পাওয়ার কিছু নয় ভেরি গুড আর মিনারেল থেকে যেটা নর্মালি বেসিক্যালি পাওয়ার কথা ওলাও ফিডব্যাক পাইলাম ভেরি স্মুথ আর ডিসেন্ট আসিল কইতে গেলে আর যে ইঞ্জিন প্লাসটা ইউজ করছিলাম আমি মেইনলি আমি গুজরাট আসলাম লাইক লিকুইমলের ইঞ্জিন প্লাস শুটারটা বাট আমি একদম অ্যাভেলেবল পাইছি না প্রচুর খুঁজছি অলমোস্ট মনে হয় 2 সপ্তাহ লিকুইমলের যত স্টোর আছে সব দিনও খুঁজছি বাট কোনো জায়গাতে অ্যাভেলেবল পাইছি না এরপরে বাধ্য হই আমার রুট ওর কিতা একটা ব্র্যান্ডের নাম এটা জানি না অ্যাকচুয়ালি তো মোটিভ যারা ইম্পোর্ট করে তারাও এটা কি ইম্পোর্ট করে মোটুলের যারা অথরাইজ ডিলার তারাও ইম্পোর্ট করে তারাও খুঁজ করলে পাইলেই বা ওটার ইঞ্জিন প্লাস আমি ইউজ করি আর ইঞ্জিন প্লাস আমি কোনো ডিফারেন্স ডেফিনেটলি ফিল করলাম না আরেকটা ফিল করলাম না লিকুইমলির যদি আমি ইউজ করতাম তাইলেও ফিল করলাম না ওটা আই থিঙ্ক বাট হোল্ড অন এ সেকেন্ড
আপনি আই থিঙ্ক পুরান একটা বাইকের মাঝে ইঞ্জিন প্লাস ইউজ করা আপনার বেটার হইব, কারণ এদিকটা একবারে এক্সপেন্সিভ জিনিস না, আর আপনার তো আর রেগুলার দিকটা ইউজ করতে নাই। আই মিন ড্যামেজ তো কিছু করেন না, আর লাইক কোনো ক্ষতি তো না। তো ট্রাই করতে প্রবলেম কিটা 200, 250, 300 টাকা প্রবলি ম্যাক্সিমাম দাম, লিকুই মূল্যটা তো 300 না 350 টাকা। তো ইউজ করতে প্রবলেম কিটা। তো যারাও আই মিন বাইক লাভার আছেন বা কেয়ার করবেন একটু এক্সট্রা, তারা আমি রেকমেন্ড করবো 7,000, 8,000, 9,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার পরে পরে একবার ইঞ্জিন ফ্লাশ দেওয়া আই মিন বেটার। আই থিঙ্ক আই মিন যেটা আমি বলছিলাম বেটার, আই মিন কাজ করে কিনা না এটা আমি অ্যাকচুয়ালি কইতাম পারলাম না কোন ব্র্যান্ডে কাজ করে কোন ব্র্যান্ডে না, বা রিয়েলি করে কিনা না, বা রিকোয়ার্ড আসেনি। বাট ক্ষতি তো কিছু করেন না, তো ট্রাই করতে প্রবলেম কিনা। আমি অলমোস্ট চাইছি বাইক তো আনির, বাইক তো আইলাই, বাইক তো আনির আপনারা দুটো সব দেখাইলাই, তারপরে আমি যে আমার মুখ লাইক কিটা এসিটা কি যে ডিসিটা করছি আমি এটা প্রবলেম করেনি, প্লাস দুইটা ফোন আমার আগে থেকে লাগাইলে কি কোনো আই মিন ব্যাটারি কোনো ড্যামেজ দেয়নি, প্লাস NGK Iridium স্পার্ক প্লাগে কোনো একটা বেনিফিট দেয়নি বা কিটা ফিল করলাম। ও সেটা তো বড় লাইন নেই। তো গাড়ি ধোয়ানি শেষ হয়ে গেছে, অ্যান্ড সৌরবার নোয়েলও আসলাম না, তারার বাসা তো আই মিন বাড়ি তো খান্দার। তো তারা গেছে কি সামনে, আমি ক্যামেরা অন করতে করতে তখন যাইমু সৌরবার অন্য গিয়া আমরা যেন বৃষ্টি আসতে পারে, পালার মধ্যে তুফান লাগে তারা বই দিব। তো যদি না বৃষ্টি বৃষ্টি তাইলে পুলিশ করাই মন, নইলে পুলিশ মেবি করাইতাম না, দেখা যাও। তো মাতিলে এই জিওর কথা লাইক এসিটাকে ডিসি, টু বি ভেরি অনেস্ট আমি আমার তো লাগে, আমি চেক করছি না ব্যাটারি প্রপারলি চার্জ পার কিনা না। বাট যখন রাত্রে চালাই, যখন হেডলাইটটা অন থাকে, যখন আমি হর্নও প্রেস করি, তখন হেডলাইটের আলোটা একটু লাইক কমে আর কি, কমিয়ে আবার যখন আবার কুইকলি জাস্ট একটা সেকেন্ডের লাগে আলোটা একটু লাগে বাড়ি মারতে লাইক কমে আর কি, তারপরে আবার নর্মাল হয়ে যায় অনটা ছাড়ার পরেও আর কি। তো আই থিঙ্ক ব্যাটারির মাঝে এফেক্ট পড়বো। এখন হয়তো একটা থাকলে লাইক যদি খালি এসিটাকে ডিসি করতাম, হর্ন যদি আমার একটা থাকতো তাইলে হয়তো প্রবলেম করলো না। এনে ই বাইকও কিন্তু স্টক একটা হর্ন নাই, আর আমি দুইটা হর্ন চালাইলাম বহুত আগে থাকি। আর রিসেন্টলি খালি জাস্ট রিলে লাগাইছি, আগে জাস্ট ওয়ার থাকি দুইটা ওয়ার করিয়া দুইটা হর্ন ইউজ করতাম, আর এখন রিলে লাগাইছি। রিলে লাগাই নিয়ে কোনো প্রবলেম নাই, মেইন হইল কি আমার এসি থেকে ডিসি করা এইটা তো ব্যাটারি এফেক্ট করে, আর হর্ন দুইটা লাগাই নিয়েও ব্যাটারি এফেক্ট করে, ও কারণে প্রবলেমটা হয়তো বেশি করে। যে কোনো আপনারও যদি কোনো একটা থাকে হয়তো কোনো প্রবলেম হওয়ার কথা নাই। তো লাস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হইল গিয়া NGK স্পার্ক প্লাগ, অ্যান্ড আমার স্পার্ক প্লাগ একটা লাগছে 1300 টাকা করে এক পিস। তো আমার গাড়িতে লাগে দুইটা, আমার টোটাল 2600 টাকা লাগছে প্লাস কুরিয়ার চার্জ। এবং পারফরমেন্সের কথা কইতে গেলে আমি ডিফারেন্স ফিল করলাম ডেফিনেটলি, লাইক গাড়ির লাইক আগে থাকি একটু লাগে আরও রেসপন্সিভ হয়েছে কইতে গেলে। আমি ডেফিনেটলি কোনো পাওয়ার বাড়ে না, যারা মনে করেন লাইক পালা প্লাগ লাগাইলে বা রেডিয়াম বা দামি প্লাগ লাগাইলে গাড়ির পাওয়ার বাড়ে যায়, টোটালি ভুল ধারণা। ওই তো 1 অথবা 2% যদি আপনি ফুল ওয়ার সেটটাও যদি চেঞ্জ করেন তাইলে হয়তো 1 or 2%, যেটার আই মিন ইফেক্ট ভেরি মিনিমাম, আর প্রাইসও পাক্কা বেশি। অ্যান্ড আমার কাছে গাড়িটা আরও রেসপন্সিভ লাগে, আরও লাইক যখন আমি পিক আপ দিলাম তখন নাকি লাইক কোনো জার্ক বা কোনো জিও ফিল করলাম না। তো হৌ আছিল এখন পর্যন্ত আপডেট। আমি মোটামুটি 300 কিলোমিটার চালাই লিছি এগুলো ইনস্টল করার পরে। আর ইন ফিউচার আরও কিছু লুব্রিকেন্ট ইউজ করবো, লাইক অকটেন বুস্টার লইয়া আর কিছু যেগুলো বর্তমানে অ্যাভেলেবল নাই, আইয়া আনলে ডেফিনেটলি চেক আউট করবো এবং আপনারা জানাইমু। তো এটা লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হইব, বেল আইকনটা অন করে রাখবা। আই থিঙ্ক ভিডিওটা আপনারা লাগি একটু ইনফরমেটিভ ভিডিও হয়েছে। আই থিঙ্ক যদি গাড়ি পলিশ মারাই তাইলে আই মিন কিছু ভিউলোর সিকুয়েন্স দিলে যাতে আপনারা এন্ড একবারে দিব, যাতে আপনারা দেখতে পারেন মারাইছি কিনা না। আর কোনো কিছু মারতাম না, ভিডিওটা অন্য এন্ড করিলাই। আর যদি আই মিন বৃষ্টি আইও যদি না মারে পলিশ তাইলে তো আর আই মিন আর কোনো শর্ট পাইতাও নাই।
তো ভিডিও যদি দেখতে ভালো লাগে তাকে ভিডিও লাইক করবো, আমরা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকন অন করে রাখবা। দেখা হইব নেক্সট নতুন ভিডিও। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।